নমস্কার, শতরূপা নিউ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিংড়ি মাছের একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। চিংড়ি মাছের রেসিপি করতে লাগছে চিংড়ি মাছ কেটে নিয়েছি পরিষ্কার করে, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, চিনি। প্রথমে চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেব। রেখে দেব 5 মিনিটের মতো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবারে আদা, রসুন, জিরের গুঁড়ো দিয়ে দেব। হালকা করে নেড়ে নেব। খুব বেশি ভাজবো না। এরকমই ভাজবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার ম্যাগনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ না ভেজেই রান্নাটা হবে। এর উপরে সর্ষে বাটনাটা দিয়ে দেব। বাটনাটা দেওয়া হয়ে গেছে, একটু তরকারিটা নাড়বো, কষাটা। এবারে হালকা করে নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সামান্য নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি দিয়ে আর একটু কষে নেব। এবারে অল্প জল দিয়ে দেব। সামান্য জল। এবার ঢাকা দিয়ে দেব।
ঢাকা খুলে দেখবো রান্নাটা কতটা হলো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। স্টার্ট করো। জানি সবই, কিন্তু করতে পারি না কিছু। দেখুন চিংড়ি মাছটা কত সুন্দর রান্না হয়েছে। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।